হ্যালো বন্ধুরা, আমি পম্পা। আমি এসে গেছি একটি নতুন ভিডিও নিয়ে। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ বিকাল থেকে কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার নতুন বন্ধু, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো, এখানে একটা ফাঁকা পরিবেশে আমি বসে আছি, মানে মাঠের মধ্যে। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওটা আমার মেয়ে, আমার ভাই বসে আছে ওখানটায় আর খেলা করছে। আর দেখো চারিদিকটা কেমন ফাঁকা। তো এটা হলো আমাদের বাড়ি, মানে আমাদের বাড়িটা ঠিক ওই জায়গাটা। তো বাড়ির এই দিকটা হচ্ছে এরকম মাঠ আছে, মানে ফাঁকা পরিবেশ দেখো। আর ওই যে দিকটা দেখতে পাচ্ছ, ওই দিকটা হচ্ছে ওখানে হচ্ছে মুসলিম পাড়া, মানে এখানে খাল আছে, খালের ওপারে মুসলিম পাড়া। তো তোমাদেরকে আমি ভিডিওটা, মানে আমি ভিডিও করে আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। তো তার আগে বলি, যারা আমার শর্ট ভিডিওগুলো দেখছো না, আমার শর্ট ভিডিওগুলো প্লিজ দেখো, আর সেখানেও গিয়েও আমাকে সাপোর্ট করো। তো যাই হোক, এবার আমি তোমাদের পুরো ফুল মাঠটা দেখাবো। তো খুব সুন্দর মানে পরিবেশ, এরকম বিকেলবেলা বসলে তোমার মানে ফুরফুরে হাওয়া আর প্রচণ্ড পরিমাণে মানে ভালো লাগবে। তো যাই হোক, তো আমি এই কিছুদিন হলো, এক সপ্তাহ মতন হচ্ছে, আমি হচ্ছে আমার বাপের বাড়িতে এসেছি, মানে আমার নিজের বাড়ি আর কি। তো এখানে এসে মানে মাঠের দিকে তেমন একটা আসা হয়নি। মেয়েকে নিয়ে আসি, ভিডিও করা হয়, আর তারপর আর আসা হয় না, মানে ক্যামেরা নিজে ব্লগ করা হচ্ছে না। তো তোমাদেরকে ভাবলাম যে এই বিকেলবেলা তোমাদেরকে ঘুরে সব কিছু দেখাই। তো চলো সব কিছু আমি দেখাই। তো এই দিকটা হলো দেখছো, চারিদিকটাই মাঠ। তো এই দিকটা তোমাদের খালটা দেখাই একটু। খালটা দেখালে তোমরা বুঝতে পারবে যে অনেকটা বড় খাল, মানে সরু হয়ে গেছে। আগে খুব চওড়া ছিল, এখন সরু হয়ে গেছে। তো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আমি খালের কাছে এসে গেছি। দেখো এইটুখানি চওড়া, বেশি চওড়া না। আর জল একদমই ছিল না, জলটা এখন হয়েছে, মানে একটু পরিমাণ জল হয়েছে, একদম কম জল ছিল। আর ওই যে পাশটা দেখতে পাচ্ছ, ওইদিকে হচ্ছে মুসলিম পাড়া। তো আর এই দিকটা হচ্ছে মানে এই দিকটা থেকে অনেকে স্কুলে আসে, মানে এখান থেকে পার হয়ে, আমার শর্ট ভিডিওতে সেগুলো দেওয়া আছে। তো এখান থেকে পার হয়ে ওরা বাচ্চারা স্কুলে যায়, এই পথ থেকে, আমাদের এই রাস্তা থেকে স্কুলে যায়। ঠিক আছে, তো দেখো আমাদের একটু ভালো করে দেখিয়ে দিই চারিদিকটা। তো এই সব দিকে এখানটা সব সব বাড়ি ছিল না, সব এখন বাড়ি হচ্ছে। আর ওপাশটা সব খেলা করছে, এ পাশটা তো সবাই খেলা করে। এই যে এখানটায় সব দেখো ক্রিকেট খেলে। তো এখন মোটামুটি বেজে গেছে হচ্ছে 5:10-15 হবে, বেজে গেছে। তো আমি এই সময়টা একটু বসেছিলাম, তো এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। আর দেখো এখানে দেখো অনেকে সব বাঁধ করে রেখেছে। এই বাঁধ আছে, ওই ওই দিকটা দেখো, ওইখানে বাঁধ আছে। আর ওই দিকটা এখানটাও বাঁধ আছে, দেখতে পাচ্ছ? তো খুবই ফাঁকা জায়গা, ঠিক আছে। এখানে মানে বিকেলবেলা টাইম পাসের জন্য খুব সুন্দর। আর এখানে আমরা ছোটোবেলাতেই সবাই খেলা করতাম, মানে এখানটাই আমাদের পুরো সময়টা কেটে যেত। তো অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে। তো এখন মানে আসা হয়, তেমন একটা মাঠের দিকে আসা হয় না। তো ভাবলাম আজকে তোমাদের মাঠের দিকে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাই, শেয়ার করি, ভালো লাগবে। আর পরিবেশটা হেবি সুন্দর, দেখো এখানে হাওয়া, মানে গরমের সময় আরও ভালো লাগবে। এখন যেহেতু একটু শীত শীত, তো হাওয়াটা একটু ঠান্ডাই লাগবে। তো আমার মেয়েকে দেখাই, ওই যে ওখানটা খেলা করছে। তো আরও তোমাদের কিছু দেখাই ব্যাক ক্যামেরা করে। ওখানটা দেখো মুসলিম মানে কবরস্থান, ঠিক আছে। ওখানটায় কিছু কবর, মানে এই যে জায়গাটা, এটা কবর দেওয়া হয় ওখানে কিছু কিছু। আবার অন্যদিকেও আছে। আর ওই যে বাড়িগুলো, ওগুলো ওই মুসলিম পাড়া, মানে এর ওপারটা, ঠিক আছে। এই যে, আর এই যে দেখো বাতাতগুলো করা আছে এখানটায়। এই বাড়িটা যেমন ছিল না, এখানটাও পুরো নতুন একটা বাড়ি হয়েছে। আর এদিকটাও পাড়া আছে, ঠিক আছে।
এখন সব মানে গাছপালা ভর্তি হয়ে গেছে, তো তো সেহেতু মানে দেখাবার মতো না, দেখা যাচ্ছে না বাড়ি ঘরদোর কিছুটা। ওই দিকটাও দেখাও বাড়ি টাড়ি রয়েছে। আর দেখো সূর্যটা কিন্তু একেবারে অস্ত চলে গেছে। আমি যখন এসেছিলাম সূর্যটা জায়গাটা ছিল, এখন পুরোপুরি অস্ত চলে গেছে। তো একটা মনোরম পরিবেশ, মানে খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে। আর অনেক দূরে দেখো, আমি দেখাচ্ছি তোমাদের একটু জুম করে, এই যে এখান থেকে মেন রোড দেখা যাচ্ছে, ওখান থেকে গাড়ি যাচ্ছে, এই যেখানটা মেন রোড, তোমরা বুঝতে পারবে না তো দূর থেকে, তো ওটা কিন্তু মেন রোড, ঠিক আছে, দেখা যাচ্ছে এখান থেকে। তো যাই হোক, এখানে কারোর বাস্তব এটা ঘেরা রয়েছে, পুকুর করা রয়েছে, এখানে কিছু গাছপালা রয়েছে, এখানে ক্রিকেট খেলা হয়। এখানে দেখো রাত্রেবেলা কেউ মানে ড্রিঙ্কিং করে পড়ে আছে। আর ওদিকে হচ্ছে ওই আমার সব মানে বোন টোন রয়েছে, ভাই রয়েছে, তো তারা বলছে কি দেখাচ্ছ, ঠিক আছে। তো দেখো, তো এখানে ধান চাষ করা হয়, দেখতে পাচ্ছ ওপাশটা নাড়া নাড়া রয়েছে। তো মানে ধানগুলো সব উঠে গেছে কয়েক মাস আগে। তো খুব সুন্দর পরিবেশ, তো ভাবলাম তোমাদের সাথেও এগুলো শেয়ার করি, ভালো লাগবে। আর গ্রাম্য পরিবেশ দেখতে সবাই খুব পছন্দ করে, ঠিক আছে। যেমন ওই পাড়াটা আছে, ওই পাড়াটা পুরো খ্রিশ্চান পাড়া, আর এই পাড়াটা মানে আমাদের পাড়া, এটাও পুরো খ্রিশ্চান পাড়া। তো তোমরা কিন্তু ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ঠিক আছে। তো তোমাদের একটু কাছে গিয়ে ওখানটা দেখাই যে পুকুরটা কেমন। তুমি বলো, তুমি বলো, দিদি বলো। ও এখান থেকে দুটো বাচ্চা ছুটে ছুটে যাচ্ছে, ভেবেছে তোরা, বলে বলছে কিনা হয়তো দিদিরা আসছে। বলো, ওই ওই দিকে দিদিদের বল।